আমরা নাটকটি শুরু করে দিল। এখন যৌবনেতে পড়লো ভাটা ওঠে না আর আমার দুটো দুটো বউ ঘরে শুতে নাকি। দাদা শুধু ভাগ্যটা দেখো, নিজস্ব ঘর বাড়ি আছে, খাট বিছানা পড়ে আছে, কাদার বালি নিয়ে চলে এসেছি পুকুর পাড়ে বিছানা করে শোবো বলে। আমারও তো ভাগ্য, জীবনটা চলে গেল, আমারও তো ভাগ্য ভালো, জীবনটা চলে গেল। যৌবনেতে পড়লো ভাটা ওঠে না আর আমার দুটো দুটো বউ শুতে দেয় নাকি, দুটো দুটো বউ শুতে দেয় নাকি। দাদা দুটো বিয়ে কি আর কেউ করেনি? দুটো বউ কি কারণ নেই? দুটো বউ নিয়ে কেউ সংসার করছে না? দুটো বিয়ে করে জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছি। দুটো বউ কেউ কারো সহ্য করতে পারেনি, এমন অশান্তি আরম্ভ করছে বাড়িতে, ওদের জানায় টিকতে পারেনি। দাদা কাঁপতে জ্বর হয়েছে, সব জায়গা বাড়ি বলি যা হয় আমরা পুকুর বাড়ি গিয়ে শুনে থাকবো। না না, ছেলে পুলে হয়ে গেছে, দুজনে একটু মিলেমিশে চল, লোক ভালো বলবে যে একটা ছেলে দুটো বউ নিয়ে সংসার করছে। একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, জানো দাদা? ছেলেটার নাম রেখেছে আলু আর মেয়েটার নাম রেখেছি করলা। যদি বলে কেন ভাই তুমি শাকসবজির উপরে পড়লে? ইচ্ছা করে শাকসবজির উপরে নাম রাখি, দাদা বংশগত মিল করে রেখেছি। আমার দাদুর নাম ছিল ভলু, বাবার নাম কালু, আমার নাম লালু, ওই জন্য ছেলেটার নাম রেখেছে আলু। আমার বউ বলে তোমার বংশের সঙ্গে মিল করে আমি ছেলের নাম রেখেছো, তাহলে কিন্তু আমার বংশের সঙ্গে মিল করে আমি মেয়ের নাম রাখবো। আমি বলি 100 বার, তোমার অধিকার আছে, তুমিও রাখতে পারো। আমার শাশুড়ির নাম অমলা, শাড়ির নাম বিমলা, বউটার নাম কমলা, ওই জন্য আমার মেয়ের নাম রেখেছে করলা। সেই আলুর চিন্তা করলে, করলার চিন্তা করলে, দিন রাত দুজনে অশান্তি আরম্ভ করছে। তোরা যত অশান্তি করে করুক, আমার কাঁপতে জ্বর হয়েছে দাদা। যতদিন বাঁচবো রাত্রেবেলা একটা পুকুর পাড়ে শুয়ে থাকবো, বাড়ি কোনোদিন যাবো না, সেই ধারের পুকুর পাড়ে চলে যাবো। দুদিকে পাড়ে বাঁশ গাছ আছে, ওরা ভেতরে ঢুকতে পারবো না, আমারও আর খুঁজে পাবো না। আমি মুখ পরে ভাব দেখো, পুকুর পাড়ে এসে বিনা করে শুয়ে আছি। সুন্দরী তোমরা তোমাদের পায়ে আমার বেঁকে গেল হাল, ছিঁড়ে গেছে পায়ে, আমি কুলহারা কান্ডারি। ওই গভীর রাতে কেন খুঁজে এলি পুকুর পাড়ে? আর 4-5 দিন ভুগছি আমি শুধু ডেঙ্গু জ্বরে। ওরে আমার কাঁপতে জ্বর যে শান্তি থাকতে দে তোরা বাড়িয়া। দেখো না তোমাদের পায়ে ধরি, আমার বেঁকে গেল হাল, ছিঁড়ে গেছে পাল, কুলহারা কান্ডারি। গভীর রাতে কেন খুঁজে এলি পুকুর পাড়ে? 4-5 দিন ভুগছি আমি শুধু ডেঙ্গু জ্বরে। গভীর রাতে কেন খুঁজে এলি পুকুর পাড়ে? 4-5 দিন ভুগছি আমি শুধু ডেঙ্গু জ্বরে। দেখো না আমার একটু শান্তি থাকে রে, তোরা বাড়ি যা, বাড়ি যা। তোর ঘরে গিয়ে সবার ও রাত্রিবেলা মিস কল মারবে। দাদা এদের এত স্বভাব খারাপ যেন, দুটো সব আমার বউ। আমি যদি বড় বউর ঘর গিয়ে শুই, এই ছোট বউ মিস কল মারবে। আর এই ছোট বউর ঘর গিয়ে শুলে এই বড় বউ সারা রাত ফোন করবে। ওই জন্য মোবাইলে সুইচ অফ করতে চলেই যাবে। তোর মধ্যে মাথা খারাপ হয়ে গেছে, কেউ সবাই খায় খাবে, পুকুর পাড়ে পড়ে থাকবো, যতদিন মাঝবে রাত্রেবেলা বাড়ি যাবো না। আচ্ছা তোরা দুজনে কি আরম্ভ করেছি বলতে? দুটো বিয়ে কেউ কি করে নেই? তোরা দুজনকে একটু বলে মনের মধ্যে মিলেমিশে চলতে পারি না? মিলামিশা চলবে রে? কে কার সঙ্গে মিলামিশা চলবে? আমি চলবে ধামসির সঙ্গে। তুই কত আমার সঙ্গে মিলেমিশে চলিস? কত মিলেমিশে চলিস বল? ওই তো দুটো বাচ্চাগুলো এতদিন পরে এইসব কথা হবে না? তোর সঙ্গে মিলেমিশে চলি না, মিলেমিশে মিলামিশে চলতেছে দেখো গো, ওর জন্য আমি বিনা করে বসে আছি। আর ও সেই যে ওই সতীনের ঘরে ঢুকলো। কি করতেছিলি? কি করতেছিলি বল?
ছোটখাটো ব্যাপার অশান্তি করেছি বলে এই তো ওরা তো আমার বউ, তো সুখ দুঃখ দেখার দায়িত্ব আমার। সেদিকে ওরা মতো যন্ত্রণা করছে, আমাদের মতো নিয়ে দিচ্ছিল। আমি জানি। আরে সতীর পেটে সতী, তোর কি আমার সব আশা মোটে সহ্য হয় না? আর না সেদিন আমি ভাত বেয়ে বসে আছি, আর এই মদ্য চার ঘর নাম করে তোর ঘরে ঢুকেছে। তোর ঘর থেকে সারাদিন বের হয়েছিল। আর তোরা দুজনে কি আরম্ভ করেছি বলতো? দুজনে কি চাষ বল? তোরা মিলেমিশে সংসার করতে চাস না কি চাষ করিস বল? তোর মৃত্যু চাই। কার মৃত্যু? তোর মৃত্যু চাই তোর, তুই মরলে আমি শান্তি পাবো। ওই একই ব্যাপার, সেম টু ইউ। মরে দেখি তো আগে যা। ইতিহাস শিখবে আজকের মতো এক্ষুনি মারবো। আজকে রাস্তায় বট গাছে পড়া জলদি ঝুলবো। আগে যা। কি হবে? একটা মানুষ মরে বলে কি বাইরে একটা অন্ধকার অন্ধকার মতো বেকার কায়দা না করে মরে দেখা। ইতিহাস সৃষ্টি করে দেবো। সত্যি তুই মরবো তো আজকের মরবো। ওই বট গাছে পড়া জলদি ঝুলবো। আগে যা। এই বেশি বকরি ছুরিকে বিড়ি প্যাকেটটা দিয়ে লাগে নিয়ে যা। ও ভগবান, তুমি মরতে যাচ্ছ, তা বিড়িদের সঙ্গে কি হবে? একটা মানুষ মরে বলে বিড়ি বিড়ি কিছু খাবো না, শুধু মুখে মরে যাবে। এই দেখো, তোমার নেখামের ছাড়াবো যেন। মনে করছে ফলস ভর্তি, মনে করছে আর কি মাত্র সত্যি তো মরবো আমি। তাদের জন্য মাত্র কিরের জন্য মারবো। তোরা মুখের উপর মৃত্যু কামড় করতে হচ্ছে, বের রাখবো। ইতিহাস সৃষ্টি করবো। তোমার পাড়ার লোক মরবে, যে দুটো বইয়ের চালান ছেড়ে আত্মহত্যা করে। আগে যা। না না, এই স্ট্যাম্প আর এই স্যাম্পিল এগুলো রেখে আমি কি করবো? এগুলো ভেঙে দিয়ে আমি নিজের রাস্তা নিজে দেখে নেব। আমি একটু শান্তি পাবো। আমি কম দুঃখ পাইনি। কি সুন্দর দুটো বাচ্চাকে সংসার করতেছিল, সুখের সংসার। নাতির মাথায় কি ভূত চাপলো। একটা বয়ে ঝপতে পারে না, আবার দুটো। তো অনেক সহ্য করেছি। আমার মাথা যন্ত্রণা করতে চলবে না, একটু ওষুধ আনতে। ও সেইটাকে ওই সত্যের ঘরে ঢুকলো, সারা রাত বেরোইবে। ও থাকার থেকে না থাকা ভালো। আমি দামি দামি শাড়ি গাড়ি বাড়ি চাই না, ভালো ভালো এটা সেটা খেতে চাই না। আমি চাই শুধু ভালোবাসাই। ওকে সেটা দিতে পারতেছে, তা সাত করে কি আর বলতেছি? অমন স্বামীর মাথায় ভাত হবে। অমন স্বামীর মাথায় ভাত হবে। আমি দামি দামি শাড়ি গাড়ি বাড়ি চাই না, ভালো ভালো মেয়েটা সেটা খেতে চাই না। আমি দামি দামি শাড়ি গাড়ি বাড়ি চাই না, ভালো ভালো মেয়েটা সেটা খেতে চাই না। আমি চাই শুধু ভালোবাসাই। অমন স্বামীর মাথায় ভাত হবে। দাদা মরবো বলে নিয়ে পড়ে চলে এসেছি। বলি সেই মরে যাবো, অত ভালো প্যান্ট নষ্ট করে কি আমার প্যান্টটা রেখে যাবো, আমার আলু বড় হলে পড়বে। আর কি মানতে আসেনি, সত্যি সত্যি মরে বলে চলে এসেছি। কার জন্য মারবো, কিসের জন্য মারবো? যার জন্য আমি বেঁচে থাকবো তার মুখের উপর মৃত্যু কামনা করবো আর মারবো? ইতিহাস সৃষ্টি করে দেবো। রাত শাঁসা করছে, চলে এসেছি তেমাতার বট গাছ তলা। এই সেই তেমাতার বট গাছ, কবে না এই বট গাছে গলায় দড়িতে ঝুলেছে। আজকে আমি ওই বট গাছে গলায় দড়িতে আত্মহত্যা করবো। তবে মরার আগে আমার মতো পুরুষ বন্ধু যারা আছে সেই পুরুষ বন্ধুদের কাছে কিছু কথা বলে তবে মরবো। দাদা, পুরুষ মানুষের বিয়ে শাদী করার দরকার আছে, সংসার ধর্ম করার প্রয়োজন আছে। তোমরা সংসার ধর্ম করো, বিয়ে শাদী করো। তবে যদি হয় তাহলে বেতালে একটা, দুটোর নাম কেউ মুখে আনবে না। দুটো বিয়ে যদি একবার করেছো, যে করবে সে বুঝতে পারবে, আর যারা করেছে তারা তো বুঝতে পারছে। আমার চেয়ে হয়তো যন্ত্রণা আরো কারো জোর আছে। আমি ইচ্ছে করে দুটো বিয়ে করে নেবো দাদা, মা কানে তুমি বিশ্বাস করো, কারণে পড়ে করেছি। আমি নিজস্ব ঘর আছে, বাড়ি আছে, মানুষের জন্য মানুষ বিপদে পড়েছে, দেখবো যা হয় আমি মানুষের বিপদ থেকে উদ্ধার করবো। এই দুটো মেয়েকে কত বড় বড় বিপদ থেকে উদ্ধার করলাম জানো দাদা? আমার এই বড় বউ, ও তো আমাদের পাড়ার মেয়ে। নিয়মবেলা পাড়ার ছেলেদের সঙ্গে মেলা দেখতে গিয়েছিল, আর মেলা থেকে ফেরার সময় তারা 4-5 জন মিলে মদ খেয়ে আর ওর জামা প্যান্ট খুলে আর চৌকার খুলে ফেলে দিয়ে চলে যায়। সেই গল্প যা বাইরের লোক শুনেছে, ওর আর বিয়ে হয় না, ওর কেউ বিয়ে করতে চায় না। ওর বাবা তো চিন্তা ভেঙে পড়ছে, ও তো সচল লজ্জায় বাড়ির বাইরে বেরোতো না, ঘরে ধরতে সচল ঘরে গিয়ে শুয়ে থাকতো। আমি বলি আমার নিজস্ব ঘর আছে, বাড়ি আছে, মানুষের জন্য মানুষ বিপদে পড়েছে, দেখবো যা হয় ওই মেয়ে আমি বিয়ে করবো। আর সেই মেয়ে আজকের আমার মৃত্যু কামনা করছে। আর আমার ছোট বউ, ওর বিয়ের সময় মধ্যে বাড়ি জানাটা চালাতে গেছিল এরকম, আর হঠাৎ শুনি না বলে বরের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে বরযাত্রী সবাই মারা গেছে। ওর গোষ্ঠী কোটা এসে আমার হাতে বাড়া ধরে কাঁদতেছে, বলে বাবা তুই বাইরে ছেড়ে দেখ না, মেয়েটা লগ্ন বসতে হবে, তুই ছাড়া কেউ পারো না মেয়েটা উদ্ধার করতে। বাবা মেয়েটা লগ্ন বসতে হাতে বাঁচা। আমি দেখো তোমার কান নিচু করো, আমার নিজস্ব ঘর আছে, বাড়ি আছে, মানুষের জন্য মানুষ বিপদে পড়েছে, দেখবো যা হয় আমি তোমার মেয়ে উদ্ধার করে দেবো। আর সেই মেয়ে মুখের ওপরে মৃত্যু কামনা করছে, আর বাঁচবো, ইতিহাস সৃষ্টি করবো, এই বট গাছে গোড়ায় দড়িয়ে ঝুলবো। তবে এবারে মরে যদি মানুষ হই দাদা, আর বিয়ের নাম মুখে আনবো না, বিয়ে মানুষ করে রে, আর মোটে বিয়ে করবো না, বিয়ে মানুষ।
আর ভূতের সঙ্গে তো দেখা হওয়ার কথা। তুমি যদি ভূতের ঘরের তোর সামনে দাঁড়িয়ে থাকো তো ভূত তোমার সঙ্গে দেখা করবে না? এটা তো ভূতের আড্ডাখানা। কোন লোকই বট গাছে গলায় দড়ি দিয়ে ঝুলেছে। ও মা ভূত, তুমি বেকার আমার ভয় দেখে দুর্বল করে দিও না মা। তুমি তোমার লাইনে যাও, আমি আমার লাইনে যাই। শালা ভূতের দুঃখ তো আমার থেকে আরো জোর গো। ভূত সুর করে করে কাঁদছে, মনে হয় বিশাল যন্ত্রণা পেয়ে মরেছে, ওই জন্য রাতের অন্ধকারে কেঁদে কেঁদে ঘুরে বেড়াচ্ছে। এটা বোধহয় বধূ নির্যাতনের কেস, মনে হয় বিয়ের সাজে মরেছে, ওই জন্য এই সাজে ঘুরে বেড়াচ্ছে। যা হয় হবে, সেই তো মরে যাবো। ভূতের সঙ্গে যখন দেখা হয়েছে কিছুক্ষণ গল্প করে তবে মরবো। ও মা ভূত, আমি অনেক রকম ভূতের কথা শুনেছি মা, লোক অনেক রকম ভূতের গল্প বলে। কেউ বলে ঘোড়া ভূত আছে, কেউ বলে গেছো ভূত আছে, কেউ বলে রেলে কাটা ভূত আছে। তুমি কি ভূত গো মা, এত রাত্রে ঘুরে বেড়াচ্ছ? তুমি কি ভূত? তুমি তবে গোলায় দড়ি ভূত? তাহলে লোক ঠিক কথা বলে যে গোলায় দড়ি দেওয়ার কথা বললে ভূত আগে থেকে দড়ি দড়ি রেডি করে নিয়ে থাক। দেখেছো, আমি গোলায় দড়ি দেবো, দড়ি আমি তো ভুলে গেছি, কিন্তু ভূত ভুলিনি। কার নৌকার কাজে ঘুরে নিয়ে চলে গেছে। আমি বুঝতে পেরেছি মা, তুমি দড়ি নিয়ে এসে ডাকতেছো আমার হেল্প করবে বলে এসেছো, বুঝতে পেরেছি মা। বিশাল যন্ত্রণা পাচ্ছি গো মা, দুটো বইয়ের জ্বালায় মরবো বলে চলে গেছি। এই জন্মের মধ্যে তুমি আমার মুক্তি দাও, আগের জন্মে যদি মরে মানুষ হই আর মোটে বিয়ে করবো না। দাও মা দাও, ওই দড়ি আমার গলায় বেঁধে গাছের ডালে ঝুলিয়ে দাও। বেশি উগ্রের দিকে তুলুনি মা, এই ধারের দিকে সরু ডালটা বাঁধবে, এক চটকা যেন কেটে নিচে পড়তে পারে। বাঁধো মা, বাঁধো আমার গলায় বাঁধার গাছের ডালে বাঁধা বেঁধে ঝুলিয়ে দাও। বাঁধা গাছের ডালে। সর্বনাশ, সারা ভয়ে আমার গায়ে কাঁপে শিখেছি জানো। আমি মনে করি ভূত আরে তো গুগি তো। আরে গুগে, আর তুই এত রাত এখানে কি বল? হ্যাঁ, ও তুমিও গলায় দড়ি দিয়ে মরবে বলে চলে গেছো। এই এত সুন্দর বিয়ের সাথে সেজে মরতে গেছি কি ব্যাপারে? কি ব্যাপারে? যার সঙ্গে ভালোবাসা ছিল তার সঙ্গে বিয়ে দেওয়ার ওই জন্য মরতে গেছি না? তাহলে কিসের জন্য মরতে গেছি? ও বুঝতে পেরেছি গো, মানে তো গুগি বর বোধহয় বিয়ে করতে এসে বুঝতে পেরেছে গুগি সে বিয়ে করতে চলে গেছে, ওই জন্য বোধহয় মরতে গেছে। ওই জন্য মরতে গেছি না? একা হুয়া তোর গাল ফাটাবো জানি, হুক্কা হুয়া ছাড়াবো তোর। এই ভালো ভালো মেয়ে মানুষ সংসার করতে পারছি না, আর তুই অবলা জন্তু তোর কে বিয়ে করবো গে? ঘরে যা, সময় হলে ঠিক বিয়ে হয়ে যাবে। কটা দিন মাথা মুড়ি গুজে আসছো কোথায়? শালাই গুগি তো বিয়ে করে বলে উঠে পড়ে লেগেছে। আমি বিয়ে করে মরি আর এ বিয়ে করার জন্য মরতে গেছে। এই গুগি তুই বিয়ের কি বুঝিস? ছোট ঘর যাবি নি? মরবে তো মর, কিভাবে মরবে মরো মরো। কি করবো? ও গুগি মরবে, দড়ি ফাঁস করতে পারবে, মানে আমি ফাঁস করতে দিলে মরবে। কার উপরে কি দায়িত্ব দিচ্ছে সারা, মানুষের দুঃখ সহ্য করতে পারে বলে দূরে দূরে বিয়ে করলো, আমি ফাঁস করতে দিলেও মরবে। দড়ির বাড়ি কাভার করে ছাড়বো জানি চোর ঘর চোর, সেই যখন তুই ফাঁস করতে পারি না তোর মরতে হবে না। এই দড়ি না আমি মরবো, চলে যা। কি হয়েছে আমার মরতে দিবি? বাহ, গুগি খুব ভালো রে, গুগি আমার মরতে দেবে না। ওরে গুগি আমার